প্রিয় ভিউয়ার্স, আজকে তৃতীয়বারের মতো স্নো পড়ছে এবছরে। তো আমি আছি আমেরিকার নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের আলবেনিতে। আপনারা দেখছেন রোডের অবস্থা। রোডটা মোটামুটি ক্লিয়ার, বাট হালকা স্নো পড়ছে গত রাত থেকে এবং এখন পর্যন্ত পড়ছে, আগামীকালও পড়বে। স্নো স্টর্ম হচ্ছে এই মুহূর্তে, যদিও তীব্রতাটা একটু কম, তবে অবস্থাটা মোটামুটি নিয়ন্ত্রণে আছে। প্রিয় ভিউয়ার্স, আমি সকলকে বিনীত অনুরোধ করব পুরো ভিডিওটি জুড়ে আমার সঙ্গে থাকুন। আমি আপনাদেরকে দেখাবো রাত্রিবেলায় স্নোকালীন টাইমে আমেরিকার পরিস্থিতিটা কেমন হয় এবং এটার সৌন্দর্যটা কেমন হয় এবং রাস্তাঘাটটা কেমন দেখা যায়। আপনারা অলরেডি দেখছেন রাস্তাঘাটের অবস্থা। সঙ্গে থাকুন প্লিজ। প্রিয় ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। পুরো ভিডিওটি জুড়ে আপনারা আমার সঙ্গে থাকুন। আমি আশা করি আপনাদের এই ভিডিওটি খুবই ভালো লাগবে। সো ভিডিওটি কন্টিনিউ করুন প্লিজ। ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করছেন এই মুহূর্তে স্নোস্টর্ম শুরু হয়েছে। আমি এই মুহূর্তে একটি পার্কিং লটে আছি, একটি মলে শপিং করতে এসেছিলাম। আপনারা দেখছেন কিছু কর্মচারী তারা পার্কিং লটে কাজ করছে। এই যে ট্রলিগুলো সাধারণত কাস্টমাররা রাখে, সেই ট্রলিগুলো তারা এখান থেকে নিয়ে নির্দিষ্ট স্থানে রাখছে। ভিউয়ার্স, আমি এই মুহূর্তে আছি নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের আলবেনির একটি ওয়ালমার্টের সামনে। ওয়ালমার্টের পার্কিং লট থেকে এখন আমি বের হচ্ছি গাড়ি নিয়ে। আপনারা দেখছেন এখন এই মুহূর্তে রাস্তার অবস্থাটা একটু খারাপ, যদিও শত ট্রাক অলওয়েজ এই রাস্তাগুলো ক্লিন করতে থাকে। অনর্গল স্নো পড়ছে এবং সেটা হালকা পড়ছে বিধায় এখনো ড্রাইভ করা সম্ভব হচ্ছে। এখন অলরেডি সন্ধ্যা। ভিউয়ার্স, গতকাল রাত থেকে শুরু হয়েছে স্নোস্টর্ম, যদিও পরিমাণটা কম, হালকা, এবং আজ সারাদিন স্নো পড়েছে। কালও পড়বে, আজ সারা রাত পড়বে। তো স্নোর সঙ্গে বৃষ্টি হচ্ছে, যে কারণে স্নোটা জমছে না, স্নোটা জমে আইস হচ্ছে না। নর্মালি স্নো যদি অনেক সময় ধরে পড়ে তাহলে আইস হয়ে যায়। এটা আইস হচ্ছে না কারণ বৃষ্টি সঙ্গে রয়েছে, যে কারণে মেল্ট হয়ে যাচ্ছে। কিন্তু আবহাওয়াটা দুর্যোগপূর্ণ। আপনারা লক্ষ্য করছেন রাস্তাঘাটে গাড়িগুলো চলছে, রাস্তাটা ক্লিয়ার, তবে অন্ধকারাচ্ছন্ন। আমেরিকার লাইফটাই এমন, যত দুর্যোগপূর্ণ আবহাওয়াই হোক বা ওয়েদারই হোক, আপনাকে কাজে যেতে হবে এবং প্রয়োজনীয় কাজগুলো আপনাকে করতেই হবে। প্রিয় ভিউয়ার্স, আমেরিকার নিউ ইয়র্ক স্টেটে গত রাত থেকে শুরু হয়েছে স্নোস্টর্ম, যদিও পরিমাণটা কম, হালকা, যে কারণে রাস্তাটা এখনো গাড়ি চালানোর উপযোগী আছে। আর স্নো চলাকালীন সময়ে রাস্তাগুলো অলওয়েজ ক্লিন করা হয় এবং আজকে স্নোর সঙ্গে হালকা বৃষ্টি আছে, যে কারণে স্নোটা জমছে না এবং রাস্তাটা ক্লিয়ার আছে। আপনারা দেখছেন এখন রাত্রি, প্রচুর গাড়ি চলছে লাইট জ্বালিয়ে এবং রাস্তা ক্লিয়ার আছে বিধায় গাড়ি ঘোড়া স্মুথই চলতে পারছে। প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে বিনীত অনুরোধ করব, আপনারা যদি ব্লগ ভিডিও পছন্দ করে থাকেন তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমি আমেরিকার বিভিন্ন ধরনের ব্লগ ভিডিও করে থাকি এবং
আপনাদের জন্য আমি সবসময় ভালো ভালো ভিডিও উপহার দিতে চাই, যে কারণে আপনাদেরকে আমি অনুরোধ করব এই ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটু লাইক ও কমেন্ট করবেন এবং আপনার পরিচিত জনদের সঙ্গে শেয়ার করবেন, যাতে করে তারা আমেরিকার রাত্রিকালীন স্নো সৌন্দর্যটা উপভোগ করতে পারে। রবিবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ ধরে আমার সঙ্গে এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।